ذهب هدى أكيد جاء নারদমুনি ও গুরু বাবা
যে ধ্যানে বসেছি এখন আমার গুরু বাবার ধ্যান আমি কেমন করে ভঙ্গ করব গুরু বাবা তুমি একবার ধ্যান ভঙ্গ করো আমি যে হতভাগ্য এসেছি এবার শুনে আমার মুখের বাণী ও বিশ্বাস যে করব কে কে তুমি কোথায় বসতি কার নন্দিনী তুমি রাজা কোটেশ্বরের ছেলের বধূ আমি আমার নাম সোনিকা সুন্দরী মা সোনা তুমি আমার মন্দিরে কেন প্রবেশ করেছো আজ আমি বড় আশা করে এসেছি বাবা কি এমন আশা করে তুমি আমার মন্দিরে প্রবেশ করেছো আজ একটি পুত্র দয় হে বাবা মোকে একটি পুত্র দাও পুরে কামাই খাবার আশা নাই হোগে মাটি দিবে মা সোনা এক এক করে তোমার কোলে আমি ছয়টি পুত্র দানের বর দিয়েছি এই ছয়টি পুত্র তুমি কি করেছো আজ ছয়টি পুত্র আমার কোলে ছেড়ে চলে গেছে কোলে ছেড়ে চলে গেছে মা সোনা বলো বলো ঠিক আছে তুমি একটু অপেক্ষা করো কোথায় কোথায় নারদ মুনি নেই নারদ মুনি তুমি দেখতে পাচ্ছ আমার মন্দিরে মা সোনা প্রবেশ করেছি তাই আমার বাক্য নৌ এই মুহূর্তে মা পদ্মাকে তুমি নিয়ে এসো বলি গো বোন পদ্মা তোর পিতা তাই বলে কল্যাণ হোক রে বৎস তোমার ধনবা পিড়ি গল্প করো আমি মল তুলো ঠিক আছে তুমি যেতে পারো মা পদ্মা তুমি দেখতে পাচ্ছ মা সোনা আমার মন্দিরে প্রবেশ করেছে তাই মা সোনাকে দাও তুমি পুত্র দানে বৌর আমি চললাম আবার কল্যাণ কেন তোমাকে অপমান করেছি মা সোনা আমার মেয়ে যাবতীয় তা কি সত্য ওই পদ্মাকে ওই চাপুরাপুরে থেকে অপমান করে বের করে দেওয়া হয়েছে মা সোনা তুমি আমার কাছে কোনোদিন পুত্র দানে বয়স পাবে না তুমি এখান থেকে চলে যেতে পারো তুমি এমন বাইক মুখে বলো যে করে তুমি আমার একমাত্র সন্তানে বনে বহার ব্যবস্থা তুমি হয়তো জানো না এই চম্পলায় যদি কোনোদিন পদ্মা পূজা হয় না সেই পদ্মাতে কোনো নোর হাতে কোনো পুজো পাবে না তুমিও কি তুমি জানো না যে আমার স্বামী কখনোই পদ্মা পূজো করে মা সোনা পুত্র দানের বর নিতে হলে আমার সামনে তোমাকে অঙ্গীকার করতে হবে কি এমন অঙ্গীকার তুমি আমার কাছে শুনো তুমি যদি আজ থেকে যদি তুমি পদ্মা পূজা করো তাহলে তুমি পুত্র দানের বর পাবে আজ আমি তোমায় কথা দিচ্ছি আমার স্বামী রোজাতে আমি আমার ঘরের কোণের ওই পদ্মার পূজা করব মা পদ্মা তুমি শুনতে পাচ্ছ আমার বর্ষের কথা তোমার পূজাতে অবশ্যই হবে তুমি সোনাকে দাও পুত্র রানে বর আমি আবার চললাম কল্যাশনগর ঠিক আছে মা সোনাকে তুমি পুত্র দানে বর দাও বলে গেছো তাই বলে আ তবে তুমি আসো না বসে যাও ঠিক আছে
উনানে হনে হ পারি আমি পরনে হ তুমি ও বালি আনি পর হ তুমি ওরে ধরন তলি বলো মায় মনের অভিমান, ওরে বিবাহ
রাতে পূজা তুমি রাখবে সাবধান ওই একই রাত তো তবে আমি এবার খাবো না তবে তো ঠিক আছে চাম্পলা বুড়ি আউলা শোনা শোনা বুড়ি দিল আচ্ছা এদিকে সোনা মনি আনি আচ্ছা হচ্ছে